একবার বলুনি চ্যানেলের সবাই ঘরে আপনাকে স্বাগত জানাই। আজকে আমি পরীক্ষিত বালার গাওয়া এই গানটি স্বরলিপি হারমোনিয়ামে বাজিয়ে দেখাতে চলেছি। গানটি অরিজিনাল এফ মাইনার স্কেলে রয়েছে। আমি এখানে ডি শার্প স্কেলে বাজিয়ে বি ফ্ল্যাট অনুযায়ী স্বরলিপি বলে দিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলে সারেগামাটা হচ্ছে সা রে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। গানে গা ধানি এই তিনটি স্বর কোমল ব্যবহার হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় শুদ্ধ স্বরের ব্যবহার আছে, তো সেগুলো আমি বলে দেব। আর এই গানটি দাদরা তালের উপরে রয়েছে। তো গানের প্রথমে রয়েছে কলিতে হরির নাম জীবেরই পরিণাম, একবার বলরে মধুমাখা হরিনাম বলরে, নামের গুণে জগা মাধা নামের গুণে জগা মাধা উদ্ধারিয়া গেল রে মধুমাখা হরিনাম বলরে। তো চলুন আমরা গানের স্থায়ী পাঠটুকু দেখে নি। তো সবার প্রথমে রয়েছে প্রথমে এই লাইনটা ধীর লয়ে হবে, গানটির তালে আরম্ভ হবে। একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে, তো একবার বলো রে মামা পাপা নি হে, শুধুধা কোমলি শুধুধা কোমলি পা কোমল ধা পা মা মধু মাখা হরি নাম মামা পা ধা পা মা গা রে বলো রে গা ধা পা মা। এই লাইনটা আবার হবে, এরপর আছে নামের গুণে হবে এই লাইনটা কিন্তু অন্যরকম সুরে, নামের গুণে জগা মাথা সা মা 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 গা রে সা নি। এবারে হবে নামের গুণে জগা মাথা উদ্ধারিয়া গেল রে উদ্ধারিয়া নি সা নি শুধধা গেল রে আবার প্রথমে চলে যাবে মধু মাখা হরি নাম বলো রে। এবারে প্রথম অন্তরার পাঠে রয়েছে নাম জপিলে দিনে রাতে গুরুর চরণ ধরিয়া তার লাগে না পাড়ের কড়ি পাড়ি দিতে দৌড়িয়া, নামের গুণে খোড়া হাঁটে নামের গুণে খোড়া হাঁটে বোবাই কথা বলে রে মধু মাখা হরি নাম বলো রে। তো চলুন আমরা প্রথম অন্তরার পাঠটুকু দেখে নি। নাম জপিলে দিনে রাতে গুরুর চরণ ধরিয়া তার লাগে না পাড়ের কড়ি পাড়ি দিতে দৌড়িয়া, নাম জপিলে দিনে রাতে পা ধা পা মা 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 গুরুর চরণ ধরিয়া পানি নিনে সা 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 তার লাগে না পাড়ের কড়ি নি সা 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 নি সা গা রে পাড়ি দিতে দৌড়িয়া সা নি ধা পা
এবারে আছে না মেরে গুনে ঘোড়া হাঁটে, না মেরে গুনে ঘোড়া হাঁটে, না মেরে গুনে ঘোড়া হাঁটে, নিনি সা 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 রে সা নি। এই লাইনটা আবার হবে কিন্তু অন্যরকম সুরে। না মেরে গুনে ঘোড়া হাঁটে সা মা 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 গাড়ি সা নি। এবারে হবে না মেরে গুনে ঘোড়া হাঁটে বোবাই কথা বলে রে, বোবাই কথা নিশানি শুধু ধা বলে রে মা পা ধা পা মা। এরপর আবার প্রথমে চলে যাবে মধুমাখা হরি নাম বল রে। এর পরের পার্টে রয়েছে নাম জপিয়া পশু পাখি করে কত গুণগান, নামে আছে গয়াকাশী নামে আছে বৃন্দাবন, নামের গুণে শোলা ডোবে, নামের গুণে শোলা ডোবে পাথর ভাসে জলেরে মধুমাখা হরিনাম বলরে। তো চলুন আমরা দ্বিতীয় অন্তরের পাঠটুকু দেখে নি। নাম জপিয়া পশু পাখি করে কত গুণগান, নামে আছে গয়াকাশী নামে আছে বৃন্দাবন, নাম জপিয়া পশু পাখি পাধা মা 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 করে কত গুণগান, পানি নিনি সা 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 নামে আছে গয়া কাশি নিসা সা সা নিসা গারে নামে আছে বৃন্দাবন সা নি ধা পা পা ধা পা মা। এই দুটো লাইন আবার হবে। এরপর আছে নামের গুণে শোলা ডোবে নিনি সা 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 রে সা নি, নামের গুণে শোলা ডোবে সা মা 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 গা রে সা নি, নামের গুণে শোলা ডোবে পাথর ভাসে জলে রে, পাথর ভাসে নিসা নি ধা জলে রে মা পা ধা পা মা। এরপর আবার প্রথমে চলে যাবে মধুমাখা হরি নাম বল রে, একবার বল রে মধুমাখা হরি নাম বল রে। এবারে একদম শেষের অন্তরের পার্টে রয়েছে মানুষ হইয়া বেহুশ হইলে পাবি না অমূল্য ধন, নামের গুণে পাপি তাপি পেল যে সেই রতন, হরি দোষ কম হরি বলে আপন দেশে চলে রে মধুমাখা হরিনাম বল রে। প্রথম ও দ্বিতীয় অন্তরার পাঠের মতো শেষের অন্তরা একই রকম একই সুরে হবে, তো সেই জন্য আমি আর দেখিয়ে দিলাম না। প্রথম ও দ্বিতীয় পাঠ যদি আপনারা ঠিকঠাকভাবে তুলতে পারেন তাহলে শেষের অন্তরার পাঠটুকুও খুব সহজেই তুলে ফেলতে পারবেন। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো গানের ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।